আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে ফোর স্ট্রোক পেট্রোল ইঞ্জিনের বাল্ব টাইমিং ডায়াগ্রাম নিয়ে আলোচনা করব এবং এটা কিভাবে শর্টকাটভাবে অঙ্কন করা যায় সেই সম্পর্কেও আমরা কিছু শর্টকাট টেকনিক অবলম্বন করব। আর তার পূর্বে আমরা এখানে একটা সিলিন্ডার অঙ্কন করে রাখছি যে একটা সিলিন্ডারে 4টা স্ট্রোক কীভাবে সংগঠিত হয় সেটা সহজভাবে আমরা বোঝানোর জন্য এই সিলিন্ডার অঙ্কন করছি। তার মাধ্যমে আমাদের এই 5টা কোণ জানা থাকতে হবে, 15, 30, 35, 50 আর 20 ডিগ্রি কোণ। এই 5টা কোণ যদি জানা থাকে তাহলে আমরা কিন্তু সহজভাবে যে বাল্ব টাইমিং ডায়াগ্রামটা আছে সেটা কিন্তু সহজভাবে অঙ্কন করতে পারবো। একটা আনুভূমিক রেখা, একটা আছে উলম্ব রেখা। উলম্ব রেখার এই বিন্দুটা আমরা দেখছি টিডিসি, আর নিচের যে বিন্দুটা আছে সেটি আমরা বিডিসি দ্বারা চিহ্নিত করলাম। এখন আমরা কি করব, আমাদের প্রথম যে স্ট্রোকটা হবে সেটি হচ্ছে সাকশন স্ট্রোক সংগঠিত হওয়ার সময় পিস্টন কোথায় থাকবে? টিডিসি থাকবে। টিডিসি থেকে বিডিসির দিকে আসবে, তখন ইনটেক বাল্ব কী হবে? খোলা হয়ে ওপেন থাকবে। তাহলে আমরা বাল্ব টাইমিং ডায়াগ্রামের সময় আমাদের এই বিন্দু থেকে শুরু হবে, তাহলে আমাদের লিখতে পারি ইনটেক বাল্ব ওপেন। তাহলে আমাদের কত ডিগ্রি পূর্বে? আমাদের 15। টিডিসি যে রেখাটা আছে এই টিডিসি রেখার 15 ডিগ্রি পূর্ব থেকে শুরু হবে। তাহলে 15 ডিগ্রি পূর্ব থেকে শুরু হবে, তাহলে আমাদের কৌণিক যে মানটা আছে কৌণিকটা আমরা দিয়ে দিই এখানে 15 ডিগ্রি। ঠিক আছে, 15 ডিগ্রি পূর্ব থেকে শুরু হবে। সেখান থেকে তারপরে কি হবে? সাকশন কি হবে? সাকশন যখন শেষ হবে তখন পিস্টন টিডিসি থেকে বিডিসি থেকে আসবে। বিডিসি আসার পর কি হবে? ইনটেক বাল্ব বন্ধ হয়ে যাবে। তাহলে বাল্ব টাইমিং ডায়াগ্রামে আমার 15 ডিগ্রি পর আছে 30 ডিগ্রি। 30 ডিগ্রি হবে কখন? যে বিডিসি যে রেখাটা আছে সে রেখার পরে 30 ডিগ্রি। তাহলে আমরা ধরে নিলাম এখানে আছে 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি যদি আমরা কৌণিক মানটা দেখাই দেই তাহলে সেটা হলো 30 ডিগ্রি। এখন দেখেন আমরা বলছিলাম কি সাকশন শেষ হওয়ার পর ইনটেক বাল্ব কী হয়ে যাবে? ইনটেক বাল্ব ক্লোজ হয়ে যাবে। ইনটেক বাল্ব ক্লোজ হয়ে থাকে। তাহলে এই যে কৌণিক দূরত্বটা এখান থেকে এখান পর্যন্ত যে কৌণিক দূরত্বটা সেটা হলো কি? সাকশন স্ট্রোক। সেটা হলো সাকশন স্ট্রোক। ঠিক আছে, তারপর সাকশনের পর হচ্ছে কি? কম্প্রেশন। তো কম্প্রেশন কখন হবে? যে আমি এখানে সিলিন্ডারে যদি দেখাই, পিস্টন সাকশনের সময় সিলিন্ডারের ভিতরে ফুয়েল প্রবেশ করছে। ফুয়েল প্রবেশ করার পর তখন পিস্টন কী করবে? বিডিসি থেকে টিডিসির দিকে যাবে, অর্থাৎ কম্প্রেস করবে। তাহলে কম্প্রেস করলে তারপরে কি হবে? যে আমাদের 15 ডিগ্রি গেল, 30 ডিগ্রি গেল, তারপরে আছে 35 ডিগ্রি। তারপর আমাদের কি? যে টিডিসি যে রেখা আছে টিডিসি রেখার পূর্বে 35 ডিগ্রি। তাহলে আমি ধরে নিলাম এই জায়গায় এসে 35 ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমি এখানে 35 ডিগ্রিটা এখানে লিখে দিলাম। তাহলে কম্প্রেশন, তাহলে এখান থেকে এখান পর্যন্ত যে কৌণিক দূরত্বটা আছে সেটা হলো কি? কম্প্রেশন। আমি যদি এটা এখানে লিখে দেই কম্প্রেশন হওয়ার পর কি হবে? পাওয়ার হবে। কম্প্রেশন স্ট্রোকের পর পাওয়ার। যখন কম্প্রেস সিলিন্ডার পিস্টন টিডিসিতে থাকবে, মানে কম্প্রেস করার পরে তখন পেট্রোল ইঞ্জিনে কি করবে? স্পার্ক প্লাগের মাধ্যমে। আর ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে আমরা যে এটা কি পেট্রোল ইঞ্জিনের বাল্ব টাইমিং ডায়াগ্রাম যেহেতু আলোচনা করতেছি, তাহলে আমরা পেট্রোল ইঞ্জিন নিয়ে শুধু আলোচনা করি। যে তখন আমাদের কী হবে? স্পার্ক প্লাগের মাধ্যমে কি করবে? বুম্বিং ঘটাবে। বুম্বিং ঘটালে তখন এখানে কি হবে? অনেক শক্তি উৎপন্ন হবে। যখন শক্তি উৎপন্ন হবে কি করবে? শক্তিটা পিস্টনকে ধাক্কা দিবে। এই শক্তিটা কি করবে? কানেক্টিং রডের মাধ্যমে ক্র্যাঙ্কশ্যাফটে যাবে। যাই হোক, তখন যখন পাওয়ার হবে তখন পাওয়ার কখন থেকে কখন হইবে? এই 35 থেকে 50 ডিগ্রির মধ্যবর্তী যে কৌণিক দূরত্ব। তাহলে এখানে আমাদের কত? 35 গেল। সেখান থেকে এই বিডিসি রেখার পূর্বে 50 ডিগ্রি কৌণিক দূরত্ব। তাহলে আমরা কৌণিক দূরত্ব কত দিলাম? 50 ডিগ্রি কৌণিক দূরত্ব। এখান পর্যন্ত যে কৌণিক দূরত্বটা হবে, এখান থেকে এখান পর্যন্ত যে কৌণিক দূরত্বটা হবে সেটা হবে কি? পাওয়ার। আচ্ছা, পাওয়ার হওয়ার পর পাওয়ার যখন সংগঠিত হবে তখন পিস্টন কী করবে? টিডিসি থেকে বিডিসির দিকে চলে আসবে। ওকে, তারপর কি হবে? তারপর যে স্ট্রোকটা আছে সেটা হচ্ছে এক্সস্ট স্ট্রোক। এক্সস্ট স্ট্রোকের ক্ষেত্রে যখন এক্সস্ট স্ট্রোক শুরু হবে তখন কিন্তু ইনটেক বাল্ব বন্ধ থাকবে আর এক্সস্ট বাল্ব কী থাকবে? ওপেন হয়ে যাবে।
তাহলে সেই ক্ষেত্রে আমরা এখান থেকে কি হবে, এক্সস্ট স্ট্রোক শুরু হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি কি যে এক্সস্ট বাল্ব ওপেন, এক্সস্ট বাল্ব কী হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। সেখান থেকে এই 50 পরে এসে কি তা ডাইরেক্ট 20, ঠিক আছে। তাহলে এখান থেকে ডিরেক্টলি কি হবে, এখান থেকে এখান পর্যন্ত এই বিন্দু পর্যন্ত যে দূরত্ব আছে সেটা হচ্ছে কি টিডিসি রাখার পর যে কৌণিক 20 ডিগ্রি, কৌণিক কি 20 ডিগ্রি, সেই পর্যন্ত যে দূরত্ব আছে সেটা হচ্ছে কী হবে, এক্সস্ট স্ট্রোক, এক্সস্ট স্ট্রোক, ঠিক আছে। এখন দেখেন যখন আমার এক্সস্ট হবে, এক্সস্ট যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আমাদের কী হবে, এক্সস্ট বাল্ব ক্লোজ হয়ে যাবে। তাহলে এই বিন্দুতে এসে কি তা এক্সস্ট বাল্ব ক্লোজ, ঠিক আছে। এই হলো 4 স্ট্রোক পেট্রোল ইঞ্জিনের বাল্ব টাইমিং ডায়াগ্রাম। আশা করি বুঝতে পেরেছেন। যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে লাইক করবেন, কমেন্টে জানাবেন এবং আমার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।